সকলের শেষ ভাই সাদভাই চম্পার পথ চেয়ে বসেছিল বানু কম্পার মনে মনে বিধিশনে করেছিল মন্ত্রণ যেন ভাই দ্বিতীয়ায় পায় সে নিমন্ত্রণ যদি জোটে দরদি ছোটদি বা বড়দি অথবা মধুরা কেউ নাতনির র্যাঙ্কে উঠিবে আনন্দিয়া দেহপ্রাণ মন দিয়া ভাগ্যের বন্দিবে সাধুবাদে থ্যাংকে এলো তিথি দ্বিতীয়া ভাই গেল জিতিয়া ধরিল পারুল দিদি হাতা বেড়ি খুন্তি নিরামিষে আমিষে রেঁধে গেল ঘামিষে ঝুড়ি ভোরে জমা হল ভোজ্য অগুন্তি থালা কাংসের মৎস্য ও মাংসের কানায় কানায় বোঝা হয়ে গেল পূর্ণ শুক্রাণ পোলায়ে প্রাণ দিল দোলায়ে লোভের প্রবল স্রোতে লেগে গেল ঘূর্ণ জমে গেল জনতা মহাতার ঘনতা ভাই ভাগ্যের সবে হতে চায় অংশী নিদারুণ সংশয় মনটারে দংশয় বহু ভাগে দেয় পাছে মোর ভাগ ধ্বংসী চোখ রেখে ঘণ্টে অতি মিঠে কণ্ঠে কেহ বলে দিদি মোর কেহ বলে বন গো দেশেতে না থাক যশ কলমে না থাক রস রস না তো রস বোঝে করিও স্মরণ গো দিদিটির হাস্য করিল যা ভাষ্য পক্ষপাতের তাহে দেখা দিল লক্ষণ ভয় হল মিথ্যে আশা হল চিত্তে নির্ভাবনায় বসে করিলাম ভক্ষণ লিখেছিনু কবিতা সুরে তালে সোভিতা এই দেশ সেরা দেশ বাঁচতে ও মরতে ভেবেছিনু তখনই এ কি মিছে বকুনি আজ তার মর্মটা পেরেছি যে ধরতে যদি জন্মান্তরে এ দেশেই টান ধরে ভাই রূপে আরবার আনে যেন দৈব হাঁড়ি হাঁড়ি রন্ধন ঘষা ঘষি চন্দন ভগ্নী হবার দায় নই বচ নইব আসি যদি ভাই হয়ে যা রয়েছি তাই হয়ে সোরগোল পড়ে যাবে হুলুয়ার শঙ্খে জুটে যাবে বড়িরা পিসি মাসি খুড়িরা ধুতি আর সন্দেশ দেবে লোকজনকে বনটার ধরে চুল টেনে তার দেবদুল খেলার পুতুল তার পায়ে দেব দলিয়া শোক তার কে থামায় চুমো দেবে মা আমায় রাক্ষসী বলে তার কান দেবে মলিয়া বড় হলে নেব তার পদ খানি দেবতার দাদা নাম বলতেই আঁখি হবে শেক্ত। ভাইটি অমূল্য নাই তার তুল্য সংসারে বনটি নেহাত অতিরিক্ত